হ্যালো অ্যান্ড ওয়েলকাম এভরিওয়ান। আজকে আমরা চলে এসেছি আমাদের 50 ডে অনলাইন ক্র্যাশ কোর্সের ডে 4-এ। অ্যান্ড আজকে আমরা আমাদের জুওলজির ফার্স্ট টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি, উইচ ইজ অ্যানিমাল কিংডম। তাহলে উইথাউট ফার্দার অ্যাডু আমরা আমাদের ডিসকাশন স্টার্ট করি। দ্য ফার্স্ট কোয়েশ্চেন রিডস, ক্লাসিফিকেশন অফ পরিফেরা ইজ বেসড অন। পরিফেরা অর্থাৎ স্পঞ্জ যে গ্রুপটা, সেটাকে বেসিক্যালি আমরা কিসের বেসিসে ক্লাসিফাই করি? ক্লাসিফিকেশনটা হচ্ছে পরিফেরার স্ক্লেরোস্পঞ্জি, ডেসমোস্পঞ্জি, এইভাবে। তো এই সমস্ত ক্লাসিফিকেশনগুলো বেসিক্যালি হয় ওদের স্পিকিউলের টাইপ অনুযায়ী, ঠিক আছে? সো দ্য কারেক্ট আনসার ইজ অপশন বি, স্পিকিউলস। ব্রাঞ্চিং নয়, রিপ্রোডাকশন নয়, সিমেট্রি নয়, স্পিকিউলস। নেক্সট, আ কর্ডেড ক্যারেক্টার ইজ অপশন এ গিলস। আমরা জানি গিলসটা বেসিক্যালি কর্ডেড ক্যারেক্টার নয়, গিলসটা থাকতে পারে অন্য অর্গ্যানিজমসদের মধ্যেও। ওকে, অ্যান্ড স্পেসিফিক্যালি গিলসটা আমরা আর্থ্রোপোডসের মধ্যে দেখতে পাই। সেম গোজ ফর স্পিরাকলস, স্পিরাকলস আমরা আর্থ্রোপোডসের মধ্যে দেখতে পাই। অপশন সি বলছে পোস্ট এনাল টেল। পোস্ট এনাল টেলটা আমরা কর্ডেটের বাইরে কারোর মধ্যে দেখতে পাই না। অপশন ডি বলছে কাইটিনাস এক্সোস্কেলেটন, अगेन আর্থ্রোপোডসের একটা ক্যারেক্টারিস্টিক। তাহলে দ্য কারেক্ট অপশন ইজ অপশন সি, পোস্ট এনাল টেল। নেক্সট, which of the following groups of animals is bilaterally symmetrical and triploblastic? Bilaterally symmetrical and triploblastic বেসিক্যালি একটা স্লাইটলি ইভলভড দুটো ক্যারেক্টারিস্টিক। সো স্পঞ্জের মধ্যে এটা থাকতে পারে না, ওরা একদম এভলিউশনের নিচের দিকে থাকে, তার উপরেই থাকে নিডারিয়ান্স, তার উপরেই থাকে টিনোফোর্স। তাহলে এদের তিনজনের মধ্যে এই বাইল্যাট্রালি সিমেট্রিক্যাল অ্যান্ড ট্রিপ্লোব্লাস্টিক দুটো অর্গানাইজেশন আমরা দেখতে পাবো না। দেখতে পাবো কাদের মধ্যে? যারা এদের থেকে আ বিট মোর ইভলভড। তাহলে দ্য কারেক্ট অপশন ইজ অপশন এ, অ্যাসকেলমেন্থিস বা রাউন্ড ওয়ার্মস। নেক্সট, which one of the following characters is not typical of the class Mammalia? মানে কোন ক্যারেক্টারিস্টিকটা আমাদের ক্লাস ম্যামেলিয়ার একটা টিপিক্যাল ক্যারেক্টারিস্টিক নয়? থেকোরন ডেন্টিশন, হ্যাঁ ম্যামেলিয়াতে থাকে। অ্যালভিওলার লাংস অবশ্যই থাকে। 10 pairs of cranial nerves, এখানে একটা ভুল হচ্ছে। ম্যামেলিয়ার ক্ষেত্রে আমাদের 12 pairs of cranial nerves থাকে, নট 10। 7 cervical vertebrae থাকে। তাহলে দি কারেক্ট অপশন ইজ 10 pairs of cranial nerves. Next, which one of the following feature is possessed by crustaceans and not by insect? আমরা জানি যে crustaceans and insects দুজনেই ফাইলাম আর্থ্রোপোডার মধ্যে পড়ছে। তো এর মধ্যে কোন ক্যারেক্টারিস্টিকটা crustaceansদের রয়েছে, ইনসেক্টদের নেই? পেয়ার্ড লিম্বস দুজনেরই থাকে। 2 pairs of antenna, অ্যান্টিনাটা বেসিক্যালি আমরা ইনসেক্টসের মধ্যে দেখতেও পারতে পারি, নাও দেখতে পারতে পারি, থাকতেই হবে এমন কোনো ব্যাপার নেই। কিন্তু ক্রাস্টেশিয়ানসের বেসিক্যালি 2 pairs of antenna থাকে। কাইটিনাস এক্সোস্কেলেটন অবভিয়াসলি যেহেতু ওরা আর্থ্রোপোডস, ওদের থাকতেই হবে। অ্যান্ড অ্যাগেন বাইল্যাট্রাল সিমেট্রি ওদের থাকতেই হবে, বিকজ দে আর আ মাচ ইভলভড গ্রুপ। তাহলে দ্য কারেক্ট অপশন ইজ 2 pairs of antenna. Next, solenocytes and metanephridia are excretory organs of. সোলেনোসাইটসটা বেসিক্যালি আমরা দেখতে পাই ফ্ল্যাটওয়ার্মসের ক্ষেত্রে, অর্থাৎ প্ল্যাটিহেলমিনথেসের ক্ষেত্রে। আর মেটানেফ্রিডিয়াটা বেসিক্যালি আমরা দেখতে পাই আমাদের আর্থওয়ার্মের ক্ষেত্রে, অর্থাৎ অ্যানিলিডসের ক্ষেত্রে। তাহলে দ্য কারেক্ট অপশন ইজ অপশন বি, প্ল্যাটিহেলমিনথেস অ্যান্ড অ্যানিলিডা। নেক্সট, which of the following structures is absent from a typical gastropod mollusk? একটা গার্ডেন স্নেল ফর এক্সাম্পল, তার মধ্যে আমরা কী কী স্ট্রাকচার্স দেখতে পাই না? অফ দ্য ফলোয়িং: প্রোটেক্টিভ শেল, একটা গার্ডেন স্নেলের শেল থাকে। হেড থাকে। র্যাডিউলাও থাকে। তাহলে কোন স্ট্রাকচারটা এদের মধ্যে নেই একটা গার্ডেন স্নেলের? কোনোটাই নয়। তাহলে দ্য কারেক্ট অপশন ইজ অপশন ডি, নান অফ দিস। নেক্সট, which of the following is incorrect match of animal group, lifestyle, structure, function? কোন পার্টিকুলার ম্যাচটা রং? স্পঞ্জেসের ক্ষেত্রে বলা হয়েছে দে আর সেসাইল ফিল্টার ফিডার্স। ওকে, অ্যামিবোসাইটসগুলো ফুড এবং ওয়েস্টস ক্যারি করে, স্পিকিউলসগুলো সাপোর্ট অ্যান্ড প্রোটেকশন দেয়, স্পঞ্জিনগুলো সাপোর্ট দেয়। ঠিক আছে, অল আর ফাইন।
নিডারিয়ান্সের ক্ষেত্রে ফ্রিলি ফ্লোটিং অর অ্যাটাচড, অ্যাগেন দুটোই হতে পারে। আমরা জানি ওদের পলিপ অ্যান্ড মেডিউসা দুটো ফর্ম থাকে। গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি আছে, ওকে, যেটা ডাইজেশনে হেল্প করছে। নিউরোসাইটস আছে যেগুলো প্রোটেকশন অ্যান্ড ফুড গ্যাদারিংয়ে হেল্প করছে, ওকে, অল ফাইন। ফ্ল্যাট ওয়ার্মস অ্যাগেন ফ্রি লিভিংও হতে পারে, প্যারাসাইটিক হতে পারে, ওকে। ফ্লেম সেলস আছে ওদের যেগুলো এক্সক্রিশনে হেল্প করে, ওদের টেগুমেন্ট আছে যেটা প্রোটেকশন দেয়, অ্যাগেন অল ফাইন। ফাইনালি আমরা আসছি মোলাস্কসে, টেরেস্ট্রিয়াল হতে পারে, মারিন হতে পারে, ফ্রেশ ওয়াটার ইনহ্যাবিটেন্টস হতে পারে, ওকে। র্যাডিউলাটা ফিডিংয়ে হেল্প করে, ওকে। ম্যান্টেল হেল্প করে মোটিলিটি। এইখানে হচ্ছে ভুলটা, ম্যান্টেল মোটিলিটিতে হেল্প করে না, ম্যান্টেল ওদেরকে মোবাইল বানায় না। তাহলে আমাদের এখানে ইনকারেক্ট ম্যাচিং একমাত্র আমরা দেখতে পাচ্ছি মোলাস্কের ক্ষেত্রে। নেক্সট কোয়েশ্চেন, which of the following characteristics is unique to phylum Cnidaria? নিডারিয়ার ইউনিক ক্যারেক্টারিস্টিক কোনটা? অপশন এ বলছে সেক্সুয়াল রিপ্রোডাকশন। সেক্সুয়াল রিপ্রোডাকশন আমরা অনেক গ্রুপেই দেখতে পাই। সিম্বায়োটিক অ্যাসোসিয়েশনস উইথ আদার অর্গানিজমস, অ্যাগেন সিম্বায়োটিক অ্যাসোসিয়েশন আমরা অনেক গ্রুপে দেখতে পাই। সেডেন্টারি বডি ফর্মসও অনেক গ্রুপসে থাকে। অপশন ডি বলছে নিমাটোসিস্টস। এইটা হচ্ছে আমাদের কারেক্ট অপশন, কারণ নিমাটোসিস্ট হচ্ছে একটা ইউনিক ক্যারেক্টারিস্টিক নিডারিয়ার, যেটা অন্য কোথাও আমরা দেখতে পাই না। এরম ধরনের সেলস আছে আরও অর্গ্যানিজমসে, কিন্তু সেগুলোকে আমরা নিমাটোসিস্ট বলি না। লাস্ট কোয়েশ্চেন ফর টুডে, which of the following statements is true of all for all flatworms? এক নম্বর হচ্ছে ফ্ল্যাটওয়ার্মস আর বাইরেডিয়ালি সিমেট্রিক, ভুল, ওরা বাইরেডিয়ালি সিমেট্রিক নয়। বি, they have a complete digestive system, again wrong. C, they have large and thickened bodies, again once again ওরা flat worms, ওদের large and thickened bodies থাকতে পারে না। And D, they are triploblastic. This is the one fact that is true for all flatworms. So আজকের এই 10টা questions আমরা যেগুলো ডিসকাস করলাম, they all summarize the animal kingdom chapter quite precisely, এবং আমরা ডে 5-এ অ্যাগেন ফিরে আসবো, কিন্তু একটা ডিফারেন্ট ইউনিট নিয়ে। আমরা বেসিক্যালি স্টার্ট করব ক্লাস 12-এর এনসিইআরটি যে সিলেবাসটা, তার ইউনিট 1, যার ফার্স্ট চ্যাপ্টারটা হচ্ছে রিপ্রোডাকশন ইন অর্গ্যানিজমস। সো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু দ্য চ্যানেল। গুড বাই অ্যান্ড হ্যাভ এ নাইস ডে।